আজকে একটা ইউনিক জিনিস অর্ডার দিয়েছি, হিউমিডিফায়ার। বেসিক্যালি অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে ভাই এই জিনিসটা একদিন বাই করবো। দাম ছিল 550 টাকা মতো। তো ফার্স্ট আমি কোনো মিনি ব্লগে আমি এমন একটা আনবক্সিং ভিডিও করছি, সো কেউ এমন কোনো কমেন্ট করো না যেটা দেখে আমি একটু খারাপ মনে হয়। তো ভিতরে জাস্ট আসল প্রোডাক্টটা ছিল, প্যাকেজিং খুব সুন্দরভাবে এসেছিল। তো ভিতরে প্রোডাক্টটার সাথে সাথে একটা চার্জিং কেবিল ছিল, সাথে একটা স্পঞ্জের স্টিক ছিল যেটার মাধ্যমে জল স্ট্রোক হবে। তো ভিতরে একটা টোটাল কম্পার্টমেন্ট আছে যেখানে আমাকে জল ভরতে হবে। তো প্রথমত আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর যে কোনো একটা ফ্লেভার দিতে পারো। আমার কাছে একটা ফগের বডি স্প্রে পড়েছিল, তো আমি ওটা একটু দিয়ে দিলাম জাস্ট স্মেলের জন্যে। তারপর জাস্ট চার্জিং কেবিলটা লাগানোর পর তোমার স্টিম শুরু হয়ে যাবে। বেসিক্যালি স্টিমটা এতটা মাইক্রো যে তুমি মানে কি বলবো 2 ঘন্টা চালু রাখলেও তোমার মনে হবে না যে কোনো একটা জল তোমাকে টাচ করছে। মানে খুবই মাইক্রো একটা স্টিম। সো টেবিলে রাখার জন্য এটা একটা অসাধারণ প্রোডাক্ট। অনেকদিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল, তো ভাবলাম নিলাম। আর বেসিক্যালি আমার ইউটিউব চ্যানেলে ফেস ক্যাম ভিডিওতেই তো ব্যাকগ্রাউন্ড ইফেক্টের জন্য এটা একটা ভ্যালু ফর মানি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো একটা টপিকে।